हे नाथ नारायण हरे हे नाथ जय गोपाल कृष्ण मुरारी जय गोपाल कृष्ण मुरारी जय गोपाल गोपाल कृष्ण मुरारी जय गोपाल कृष्ण मुरारी यादव माधव मुकुंद कृष्ण के सब गोविंद जय यादव माधव मुकुंद हे कृष्ण के सब गो जय यादव माधव मुकुंद हे कृष्ण केशव गोविंद वासुदेवा गिरिधारी दीन बंधु दुख हरे हे नाथ नारायण हरे हे नाथ हे नाथ नारायण हरे हे नाथ हे सत्य सनातन प्रभु हे नित्य निरंजन विभो सत्य सनातन प्रभु हे नित्य निरंजन विभो गौरंगा दीन बंधु दुख हरे दीन बंधु दुख हरे हे नाथ नारायण हरे हे हे नाथ नारायण हरे राधव जय कुंज विहारे जय राधव
हरे दयाल गिरि वरो धारे। जय यशोदानंदन व्रज जनरंजन यमुना तीरा बनचारे यमुना तीरा जय राधा माधव कुंज विहारी जय राधा सुंदर राधा माधव सुंदर हरे जय पंच तत्व जय पंच तत्व पंच तत्व जय पंच तत्व जय जय प्रभुपाद प्रभुपाद जय जय गुरुदेव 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 गीताय गुरु हरि वो हरि वो हरि वो निदाय गौर प्रेमानंदे हरि हरि वो। ओम अज्ञान तिमिरंधस्य ज्ञानांजन शलाकाय चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्य मनोवृष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदामयं ददातीतिकं वन्देहं श्रीगुरु श्रीजूतपदकमलं श्रीगुरुं नाथानितं तं सजीवं साद्वैतसावधूतपरिजनसहितं कृष्णचैतन्यदेवं श्री श्री राधा कृष्ण पादान सागरलिता श्री विशाखानितांश्च। हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपीश गोपिका कांत राधाकांत नमस्ते तप्त कांचन गौरांगी श्री राधे वृंदावन प्रणमामि हरिप्रिय श्रीलांचल निवासाय नित्यभद्र सुभद्राभ्यं जगन्नाथाय नमः। जय श्री आनंद दिव्य छवि सुंदराय तस्मै श्री महाप्रेम रस प्रदाय चैतन्य चंद्राय नमो नमस्ते। नित्यानंद नमस्तुभ्यं प्रेमानंद प्रदायिने कलौ कल्मष नाशाय श्री जाह्नव पतये नमः। वृंदावन गुरुं कृष्ण कमल लोचनं वल्लवी वल्लभं देवं राधाय वेणुवाद्य विनोदिने राधापान सालिने वनमालिने दर्शी पंच तत्वात तं कृष्ण भक्त रूप स्वरूपकं भक्तावतार भक्ताख्यं नमा विभक्त शक्तिकं। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौर भक्त वृंद। हरे कृष्ण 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 हरे हरे राम राम हरे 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 कृष्ण। हरे कृष्ण। तो सबके स्वागत हमारे प्रातकालीन श्रीमद भागवतम क्लासे। तो आज के श्रीमद भागवत में स्कंद 11 अध्याय 10 श्लोक नंबर 34 अध्याय
ओम नमो भगवते वासुदेवाय, ओम नमो देवाय। भगवते वासुदेवाय, नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवी सरस्वतीं व्यासं ततो जयमुदीरयेत्। अष्टप्रायसु भद्रेषु नित्यं भागवतस्सेवया भगवती उत्तमं श्लोकेर भक्तिर्भवति नैष्ठिकी। कृष्णाय वासुदेवाय देवकी नंदनाय च नंदगोपकुमाराय गोविंदाय नमो नमः। मुखं करोति वाचालं पंकुलं जयतीं गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं श्रीगुरुदिनतां भूतले। हरे कृष्ण। श्लोक नंबर 34। कालात्मा आगम लोक महेवच इति मां बहुधा पाहु गुण व्याति करे सती। स्वभाव धर्म इति मां बहुधा पाहु गुण व्याति करे सती। कालात्मागम लोक स्वभावो धर्मैव च इति मां बहुधा पाहु गुण व्याति करे सति। कालात्मनागमो लोक स्वभाव धर्म एव च इति मां बहुधा पाहु गुण व्याति करे सति। आत्मानमो लोक स्वभाव धर्म एव च इति मां बहुधा पाहु गुण व्याति करे सते। कालात्मागमो लोक स्वभाव धर्म एव च इति मां बहुधा पाहु गुण व्याति करे सते। कालात्मागमो लोक स्वभावो धर्म एव च इति मां बहुधा पाहु गुणकर्म करिष्यति। कालात्मागमो लोक स्वधर्म धर्म एव च इति मां बहुधा पाहु करिष्यति। माताजी, आत्मागमो लोक स्वभाव इति मां बहुधा न व्याति करे सके। हरे कृष्णा। श्लोकेर शब्दार्थ काल समय, आत्मा स्वयं, आगम वैदिक ज्ञान, लोक विश्व ब्रह्मांड, स्वभाव विभिन्न जीवेर विभिन्न प्रकृति, धर्म धर्मनीति समूह एव अवश्यई च ओ इति एई भावे माम आमाके
बहुधा बहु प्रकारे पाहु तारा डाके गुण प्रकृति तई गुणावली व्यती करे उत्तेजना सती जेखाने आछे। श्लोकेर अनुवाद प्रकृतिर जड़ गुणावलीर प्रभावे एवं क्रिया प्रतिक्रियार फले जीव आमाके नाना भावे वर्णना करते थाके काल आत्मा वेद ब्रह्मांड स्वभाव धर्मनीति एवं आरो नाना भावे। श्लोकेर तात्पर्य विभिन्न प्रजातिर देवता मानुष पशु पाखी माछ कीट पतंग गाछपाला इत्यादि कीभावे क्रमशः तादेर प्रकृति एवं क्रियाकलापेर विकाश घटाय ता लक्ष्य करार मध्यमे परमेश्वर भगवानेर शक्ति सम्पर्के मानुष अभिज्ञता लाभ करे थाके। प्रत्येक प्रजातिर जीव धारार एक एक धरनेर विभिन्न क्रिया अभिव्यक्त हुए थाके। एई प्रक्रियाकेई बला हय प्रजातिर धर्म। परमेश्वर भगवान सम्पर्के ज्ञानेर अभावे साधारण मानुष उपरे वर्णित अभिव्यक्तिगुलिर माझे भगवानेर शक्ति सामान्य परिचय लक्ष्य करे थाके। शिल माधवाचार्य निम्नरूप तत्व सम्भार तंत्र भागवत थेके उद्धृत करेछेन। भगवान के बला हय काल अर्थात समय कारण तिनि समस्त जड़जागतिक गुणावलीर संचालक एवं नियामक जेहेतु तिनि स्वयं सम्पूर्ण एवं सार्थक सिद्ध सत्ता ताई ताके बला हय आत्मा अर्थात आत्मसत्ता एवं तिनि सकल ज्ञानेर मूर्त प्रतीक। स्वभाव शब्दटी बोझाय जे भगवान तार लक्ष्य कर्तव्य सम्पूर्णभावे निजेई नियंत्रण करें एवं प्रत्येक जीवेरी प्रतिपालन तिनि करे थाकें ताई तार नाम धर्म। मुक्त पर्याये समुन्नत मानुषेरा परमेश्वर भगवानेर आराधनार माध्यमे अनंत आशीर्वाद ও পরম সুখ শান্তি অর্জন করতে পারে। অথচ ভাগবত মাহাত্ম্য সম্পর্কে অজ্ঞজনেরা অন্য কোনো বিষয়াদির পূজা অর্চনার মন গড়া কল্পনার মাধ্যমে ভাগবত আরাধনার অর্থ অন্বেষণ করতে থাকে কিন্তু কেউ অন্ধমত অনুসার অবুজের মতো ধারণা পোষণ করে থাকে যে সব কিছুই শ্রী ভগবানকে ছাড়াই চলছে। তবে ভগবানের শক্তিরাজির মায়াময় জালচক্রের মধ্যে আবদ্ধ হয়ে পড়বে। জড়জাগতিক সব কিছুরই বিনাশ অবশ্যম্ভাবী লক্ষ্য করার ফলে মানুষ নিত্য ভয় ভীত হয়ে থাকে এবং অজ্ঞানতার অন্ধকার ভোগ করতেই থাকে। সেই অন্ধকারের মাঝে সুখের প্রত্যাশা করায় প্রশ্নই ওঠে। অতএব কোনো চিন্তা করা অনুচিত যে সব কিছুই পরমেশ্বর ভগবানের থেকে স্বতন্ত্র সামর্থ্যে সৃষ্টি হয়েছে। যে মুহূর্তে মানুষ মনে করে যে সব কিছু ভগবানকে ছাড়াই হয়েছে তখনই সে ভগবানের মায়া নামে ভয়াবহ শক্তির কবলিত হয়েছে। সদা সর্বদা পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে বিনীত মনোভাবাপন্ন হয়ে থাকা উচিত। এমনকি যখন মুক্তি ভাবাপন্ন হওয়া যায় তখনও ভগবানের প্রতি বিনয় প্রদর্শন করা কর্তব্য এবং তবেই পরম চিন্ময় সুখ ভোগ করা সম্ভব। হরে কৃষ্ণ। খুবই সুন্দর শ্লোক এবং তার অত্যন্ত সুন্দর অনুবাদ এবং তাৎপর্য। তো এই শ্লোকের গুরুত্ব অনেক এবং এর বিষয়ে যদি অনেক ডিটেলসে বলা হয় তো অ্যাটলিস্ট আমার পক্ষে 3-4 দিন লাগবে এটাকে এক্সপ্লেন করতে।
কিন্তু সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি প্রয়াস করব সামান্য কিছু ব্যক্ত করার, কারণ বিভিন্ন স্থানে এই তাৎপর্য বিভিন্ন আচার্যরা যে টিকা প্রদান করেছেন, স্পেশালি বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, সনাতন গোস্বামী, তো সেগুলি অত্যন্ত রহস্যপূর্ণ এবং মাধুর্যপূর্ণ। তো এখানে মূলত ব্যক্ত করা হচ্ছে যে প্রকৃতির জড়গুণাবলীর প্রভাবে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে জীব ভগবানকে এবং তার দ্বারা বিভিন্ন রকমভাবে ভগবানকে ব্যক্ত করে। তো কখনো সে ভগবানকে মহাকাল রূপে, কখনো ভগবানকে সে বেদ রূপে, কখনো আত্মা রূপে, কখনো ব্রহ্মাণ্ড রূপে এবং কখনো ধর্ম নীতি রূপে ভগবানকে গ্রহণ করে। যেখানে পশু পাখি মাছ কীটপতঙ্গ গাছপালা আদি বিভিন্ন এই প্রকৃতি, ভগবান আদি পুরুষ এবং তার সৃষ্ট এই প্রকৃতি এবং সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে তার অধীনে চলছে, এবং যেহেতু তিনি মূল স্রষ্টা, তিনি সর্বকিছু উপদ্রষ্ট এবং অনুমন্তা, তাই তিনি ধর্ম, এবং তাকে গ্রহণ করা সেই রূপে যিনি মূল পরমাত্মা, যিনি মূল বেদ, যিনি আত্মা, যিনি আদি, তার জন্য প্রকৃত সত্য তত্ত্বের উপর অধিষ্ঠিত হতে হবে। তা যদি কেউ না হতে পারে তবে সে অবিদ্যার মধ্যে থাকবে, এবং বলা হয়েছে অবিদ্যার পরিণামে জীব শুধুমাত্র অবশ্যম্ভাব, এর অতিরে কিছু নয়, এবং অবিদ্যা তাকে প্রবাহিত করতে বাধ্য করে যে এ জগৎ ভগবানের থেকে ভিন্ন, এবং এ জগতে যা কিছু চলছে তা ভগবানের নিয়ন্ত্রণাধীন নয় এবং ভগবান এর পরিচালনা কিছু করেন না। তো মূল নায়ককে বাদ দিয়ে সব কিছু চলছে, তাদের চিন্তাধারা এরূপ, যেরূপ দিয়ে সবকিছু চলছে সুন্দরভাবে, তো তা দেখতে ভালো লাগবে না, তার মধ্যে কোনো রস পাওয়া যাবে না, আনন্দ পাওয়া যাবে না। তো মূল ভগবান, তাকে কেন্দ্র করে পূর্ণ জগৎ, এই অনন্ত প্রকৃতি, অনন্ত ব্রহ্মাণ্ড, সৃষ্টিতত্ত্ব, কিন্তু তাকে অতীরে রেখে চিন্তন করা, এটা অবিদ্যা, এবং যার থেকে জীবের অবশ্যম্ভাবী দুঃখের কারণ সৃষ্টি হয়। তো এখানে এখানে সংবাদ চলছে কৃষ্ণ এবং উদ্ধবজির মাঝে। তো উদ্ধবজি কি আমরা জানি, তিনি একজন পরম তত্ত্বদ্রষ্টা, জ্ঞানী পুরুষ, তবুও তিনি অজ্ঞানীর মতো কৃষ্ণের কাছে এইরূপ আচরণ করছে। কিছু ক্ষেত্রে শ্রীমদ জানতে পারি এবং অনেক বিস্তারিত ভাগবতমেও নেই, অন্যান্য স্থানে কৃষ্ণের লীলায় আমরা জানতে পারি, যেখানে উদ্ধবজির কাছে কিছু উপদেশ গ্রহণ করতেন কৃষ্ণ। কৃষ্ণ সিদ্ধান্ত, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে উদ্ধবজির সাথে কনসাল্ট করতেন, তার সাথে আলোচনা বিচার করতেন, তারপর সিদ্ধান্ত নিতেন। তো এত বড় জ্ঞানী ব্যক্তি, যেখানে তিনি বৃহস্পতি কোনো সাধারণ ব্যক্তি নন, তো তিনি অজ্ঞানের ন্যায় কৃষ্ণের কাছে বারংবার বিভিন্ন প্রকারে প্রশ্ন করছেন এবং কৃষ্ণ তার যথার্থ উত্তর প্রদান করছেন। তো এই যে জাগতিক দেহ, এই জাগতিক দেহ তৈরি হয়েছে মূল রূপে শুধুমাত্র কষ্ট প্রদান করার জন্য, এবং এর অতীতে এর মধ্যে আর কিছুই নেই। কিন্তু একে যদি আমরা পরম সুখের কারণ বলে মনে করি, যে ভগবানের থেকে প্রদত্ত এই শরীর আমরা পেয়েছি, তো একে ভোগ করবো, একে আনন্দ করবো, উপভোগ, এবং এই জড়জগৎ এত সুন্দর চারদিক,
এর মধ্যে আনন্দ করব, তো তাহলে এটি আমাদের সর্ব বড় মূর্খতা। ব্রহ্মাজি সাক্ষাৎ তিনি আমাদের এই মনুষ্য দেহকে যখন সৃষ্টি করেছেন, তারপর ব্রহ্মাজি ব্যক্ত করছেন যে আমি অত্যন্ত দুঃখী হয়ে পড়েছি যখন এই মনুষ্য দেহকে সৃষ্টি করলাম, কারণ এই মনুষ্য দেহ শুধুমাত্র কষ্ট কষ্ট এবং কষ্ট ভোগ করার জন্য, এতে কোনো সুখ নেই। এর অন্তরে সুখ বহিরে সুখ, ভক্তরা গায় না হিতর নরসিংহ পরতর নরসিংহ, বহির নৃসিংহ হৃদয় নৃসিংহ, তেমনি অন্তর দুঃখ বহির দুঃখ, শুধু দুঃখ দুঃখ এই শরীরে, যেখানে অভ্যন্তরীণভাবে আমরা বিভিন্ন প্রকারের ক্লেশ উপভোগ করছি, কষ্ট ব্যথা প্রাপ্ত হচ্ছি এ জাগতিক, এবং বহির্ভাবে যেখানে শীত উষ্ণ এবং বিভিন্ন বাহ্যিক ব্যক্তিদের দ্বারা কষ্ট প্রাপ্ত হচ্ছে, এবং তিতা ক্লেশ আমরা জানি আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক ক্লেশ অনিয়ত রূপে পেয়ে চলেছি, তো শুধু ব্যথাই পাওয়ার জন্যই শরীর তৈরি। কিন্তু এ দ্বারা যদি আমরা সুখের প্রত্যাশা করি এবং মনে করি যে কৃষ্ণকে ব্যতি রেখে যদি জীবন চলে তো সেটি সুখের, তো এটি আমাদের বড় দৃষ্টতা মূর্খতা। ব্যক্ত করছেন মধ্যে যে কৃষ্ণের যে রসমাধুরী তার শ্রবণ মাত্রই জীবনের শ্রেষ্ঠ কল্যাণ সম্পাদিত হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে জীবের সেই কৃষ্ণ কথা শ্রবণের প্রতি কোনো উৎসাহ নেই। কান যদি কৃষ্ণ রসমাধুরী শ্রবণের জন্য উৎসাহিত না হয়, তাহলে সেই কানকে বলেছেন যে সেটি ভাঙা শঙ্খের মতো, যে শঙ্খ না বাজবে না কোনো কাজে লাগবে। তা আমাদের গতি সেইরূপ হবে যদি আমরা কৃষ্ণের মতি না করি, যদি কৃষ্ণ কথা শ্রবণে আমাদের রতি প্রকট না হয়, তাহলে এর থেকে দুর্ভাগ্যের বিষয় এ জগতে আমাদের জন্য আর কিছুই নেই। এখানে মাধবাচার্য ভাগবত থেকে বিষয়কে উল্লেখ করেছেন, যেখানে ভগবান তিনি হচ্ছেন কাল, তিনি হচ্ছেন সময়। আমরা শ্রীমদ্ ভাগবত গীতাতেও পড়েছি ভগবান বলছেন কালোস্মি, তিনি কাল, শক্তি রয়েছে তা থেকে তুমি রহিত হওয়ার প্রয়াস করো, এবং মোহগ্রস্ত অবস্থা থেকে বাইরে বেরিয়ে আসো, যদি তা থেকে না বেরিয়ে আসতে পারো, আসক্তি না ত্যাগ করতে পারো, অন্তিমে আমি আসবো তোমার কাছে কাল রূপে, তখন নিজে থাকতে তোমাকে সব কিছু ছেড়ে দিতে হবে, নিয়ে না সব তোমার কাছ থেকে কাল হরণ করে নেবে, সময় তোমার কাছ থেকে সব কিছু হরণ করে নেবে। তো আমরা জানি কাল অর্থাৎ মৃত্যু একটি অত্যন্ত ভয়ঙ্কর ভয়াবহ, তো এ নিয়ে মানুষ চিন্তিত অত্যন্ত ভীত, আমরা সবাই জানি। তো পবর্গের মধ্যে ভয় অত্যন্ত প্রমিনেন্ট, মানুষ সব থেকে চিন্তা এখানেই থাকে যে তাকে তার জাগতিক সুখ থেকে বঞ্চিত করা হচ্ছে, সেটার ভয় তার মধ্যে সব থেকে বেশি, এটি হচ্ছে মূল ভয় যে জাগতিক সুখ সুবিধা যা কিছু আমি পাচ্ছি তা যেন বন্ধ না হয়ে যায়। মৃত্যুর জন্য ক্রন্দন করে কষ্ট পায়, এ সম্পর্কে আমি জানলাম যে মূল তিনটি কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান প্রথম কারণই হচ্ছে যে যে আত্মীয় স্বজন আরও যারা বন্ধু বান্ধব প্রিয়জন আদি রয়েছে, তো তাদের থেকে আমি যে সুযোগ সুবিধা এবং বিভিন্ন জাগতিক সুখ ভোগ করছি তা থেকে আমি বিরত হয়ে যাব, তো সেই জন্য মৃত্যুর শোক, তার জন্য মৃত্যুর ভয়, এই যে ভয় এটি অত্যন্ত ভয়ঙ্কর। তো এই যে জাগতিক আসক্তি চরম স্তরে, কিন্তু কৃষ্ণ ভক্তদের যদি আমরা দর্শন করি, যারা ভগবানের শরণাগত, ভগবান নিঃশুদ্ধ ভক্ত বৈষ্ণব,
गुरुदेवर चरणे शरणागत तादेर हृदय किन्तु भय थाके ना, तारा मृत्यु के भय पाए ना, तारा आनंदित। प्रभुपाद व्यक्त करछेन सूर्य उठछे एवं सूर्यास्त होच्छे, एकटा दिन पार हो जाच्छे। मटेरियलिस्टिक पीपल अर्थात जड़जागतिक व्यक्ति तादेर जोनो भयेर कारण, दुखेर कारण। कारण कि जे तारा भय पाए जे आमी मृत्युर दिके एगिए जाच्छि, एकटा दिन आमार जीवन थेके चले गेल, एई कथा चिंता करे। किन्तु जारा भक्त तारा एटाय भय पाए ना, चिंतन करे जे आमी कृष्णेर आरो काछे पौंछाच्छि, आरो द्रुत पौंछाच्छि, एकटा दिन पार हये गेल आरो काछे पौंछे गेलाम कृष्णेर, एई चेतना राखेन। तो काल रूपे भगवान जे महाभय किछु हरण करे ना, भक्तेर काछे अत्यंत सुखमय जो अंतिमे कृष्ण प्राप्ति। भौतिक आसक्ति अविद्यार द्वारा जारा शुधुमात्र सुख सुविधा भोगेर पिछने दिवा रात्रि पशुर न्याय दौड़े बेड़ाच्छे, तो तारा कखनोई सुखी होते पारबे ना। तारा अनियत कष्ट प्राप्त करते थाकबे एवं भीत होते थाकबे, তারা মৃত্যুর কথা শ্রবণই করতে চাইবে না। কেউ যদি মৃত্যুর প্রসঙ্গ তোলে তো সেখান থেকে তারা চলে যাবে। যেখানে সনকাদি ঋষি নারদ মুনি এবং সুত গোস্বামী উপস্থিত সংবাদ চলছে, তো সেখানে ব্যক্ত করছেন যে মনুষ্য দেহকে প্রাপ্ত করে কেউ যদি অথর্ব হয়ে থাকে, কৃষ্ণ কথায় উৎসাহিত না হয়, একই স্থানে অচল হয়ে নিজেকে স্থিত করে রাখেন, তো তিনি বৃক্ষের সমান, বৃক্ষের থেকে উন্নত আর কিছু নন। এবং যে ব্যক্তি কৃষ্ণ কথায় নিজের কানকে নিয়োজিত করে না, শুধুমাত্র জাগতিক কথার মধ্যে পলিটিক্স, নিন্দা, আরো বিভিন্ন আশপাশের বিষয় নিয়ে আলোচনা করে, সেগুলোর প্রতি আসক্তি বেশি রাখে শ্রবণ করার জন্য, তো তার কান সাপের বিলের অতীত আর কিছুই নয়। এবং সাপের বিল আমরা জানি, সাপ প্রবেশ করে, সাপ থাকে এবং বিষ হৃদয়ের মধ্যে ভরতে থাকে, তো সেই বিষ জাগতিক ব্যক্তিদের হৃদয় ভরতে থাকবে, যদি সে কৃষ্ণ কথার প্রতি আকৃষ্ট না হয়, তা শ্রবণ করার প্রতি নয়। এবং তাছাড়াও বিটবরাহ আদি বিভিন্ন রকম উদাহরণ প্রদান করা হয়েছে, শুকরের ন্যায়, কুকুরের ন্যায়, উটের ন্যায়, বিভিন্ন পশুর সাথে তুলনা করা হয়েছে মনুষ্য জীবনকে, যদি সে ভগবত ভক্তি। তো পশুজনিতে শ্রেষ্ঠ আনন্দকে জাগতিক উপভোগ করা যেতে পারে, মনুষ্য দেহতে নয়। মনুষ্য দেহ তৈরি হয়েছে উন্নত চেতনা নিয়ে, যে চেতনা ভগবত ভক্তিকে লাভ করার জন্য। কৃষ্ণ ভক্তির মধ্যে লাগাতে উন্নীত করতে হবে, জানতে হবে, প্রয়াস করতে হবে যে আমি কি, আমার প্রকৃত পরিচয় কি, এবং ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক রয়েছে তাকে জানার প্রয়াস করতে হবে। তা যদি আমরা না করি, অনিয়ত আমরা চরম দুঃখকে প্রাপ্ত করব এবং চিন্তন করব কেন আমার জীবনে এত দুঃখ, তখন উত্তর খুঁজে পাবো না। তো তাই আমাদের ভয় থেকে মুক্ত হতে হবে, প্রতি ক্ষণ প্রতি মুহূর্ত আমরা ভয়ভীত হচ্ছি। যদি সেই মৃত্যুর ভয় থেকে আমরা মুক্ত হতে চাই, এই কাল আত্মজ্ঞম এর থেকে যদি মুক্ত হতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের কৃষ্ণের শরণাগত হতে হবে। যখন ভগবানের শরণাগত হবো, তখন আমাদের এই মৃত্যুর ভয় থেকে আমরা সরে আসতে পারবো। যেখানে গজেন্দ্র যে রাজা ইন্দ্রদুম্ন ছিল, অভিশাপগ্রস্ত হয়ে গজেন্দ্র হয়েছিল, অধিক থেকে অধিক শক্তি ছিল, তাকে জঙ্গলের প্রত্যেকটি পশু ভয় পেত, তার এত চরম শক্তি, এবং বাকি সকল হাতিরাও পর্যন্ত তাকে দেখে ভয় পেত, তার এত শক্তি ছিল। তার ইচ্ছাতেই সবকিছু জঙ্গলে চলত,
কিন্তু সে যখন সব ইচ্ছে উল্লাসকে প্রকট করার জন্য নদীতে যায়, সে সরোবরে যায় এবং সেখানে নিজের স্ত্রী নিজের সন্তানদের সাথে জাগতিক সুখ ভোগ করতে চায়, তখনই হয়ে যায় গণ্ডগোল। এবং জলের মধ্যে অধিক প্রভাবশালী কুমির গরাড়, কিন্তু গজেন্দ্র সেখানে এত শক্তি এত বল এবং তাকে জঙ্গলে সকলে চেনে জানে এক নামে, সে যা বলবে তাই হবে, তার সমস্ত প্রসিদ্ধি মুহূর্ত মাত্র জলে যাওয়া মাত্রই শেষ হয়ে যায়। সেখানে যখন গরাডো তার পাকে চেপে ধরে, তো সেখানে সে নিজের পাকে সরাতে পারছিল না, নাড়াতেই পারছিল না, তার সমস্ত শক্তি বলকে প্রয়োগ করার পরেও সে তার পাকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারছিল না, তো শক্তি এক আস্তে আস্তে ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে, কারণ সে অন্য স্থানে পৌঁছে যায়, কোনো কাজ করতে থাকে না। যদিও সে সরোবর অত্যন্ত সুন্দর মনোরম আকৃষ্ট লাগছিল, সেই আকর্ষণে আকৃষ্ট হয়ে গিয়ে গজেন্দ্র তার মধ্যে প্রবেশ করে এবং গিয়ে ফাঁদে পড়ে যায়। সেরকম এই জড়জগৎ অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত সুন্দর, এত মনোরমভাবে সাজিয়েছে এই মায়া যে আমরা এর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি। এবং এখানে আমাদের যতই জাগতিক জ্ঞান থাকুক না কেন, ডিগ্রি থাকুক না কেন, পাণ্ডিত্য থাকুক না কেন, গায়ের জোর থাকুক না কেন, আমরা বড় মস্তান হই না কেন, আমাদের অনেক লোকজন জানাচ্ছে না হোক না কেন, এই ওই সেই হোক না কেন, প্রসিদ্ধি আমরা প্রাপ্ত করি জাগতিকভাবে, কোনোটাই কোনো কাজে লাগবে না। মৃত্যুর সময় এই শরীরকে যদি শ্মশানে কেউ নিয়ে যায়, সেখানে যদি দুজন লোক যায়, চারজন লোক যায়, 400 জন লোক যায়, 4000 জন লোক যায় না কেন, কোনো কাজের নয়, সবাই এক স্থান অবধি থাকবে। তারপর মূল যে দেহ সেটিকে একাকেই যেতে হবে, ওখানেই নাশ করে দিয়ে যে দেহের ভিতরে দেহি রয়েছে সে বেরিয়ে যাক। তো এই দেহ যে যত জাগতিক প্রতিপত্তি কোনোটাই কোনো কাজের নয়, সবই এখানে রয়ে যাবে। তো সেখানে গজেন্দ্রর অত শক্তি ক্ষীণ হয়ে যায়। গজেন্দ্র যখন ভগবানের কাছে প্রার্থনা করে, ওম নমো ভগবতে বাসুদেবায়, হে গোবিন্দ রাখো শরণ অব তো জীবন হারে, তো তখন সাক্ষাৎ ভগবান মুহূর্তের মধ্যে সেখানে উপস্থিত হয়ে যান এবং রক্ষা করেন। তো আমাদের শুধু এতটুকুই অতির, সেই অনুভূতিটা আনা, সেই অনুভূতি যতক্ষণ আমাদের জীবনে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভগবানের প্রতি শরণাগতি আসবে না। এবং যাতে সেই অনুভূতি আমাদের মধ্যে আসে তার জন্য ভগবান বিভিন্ন কঠিন পরিস্থিতি আমাদের দিচ্ছেন, যে আমরা বুঝি তবুও আমাদের মধ্যে সেই চেতনা আসছে না। অনিয়ত আমরা দিবারাত্রি জ্বলছি তবুও আমাদের মধ্যে সেই চেতনা আসছে না, জাগতিক বিষয়কে ত্যাগ করে কৃষ্ণ চরণে শরণাগত হয়ে যাই। সেই শরণাগতি যখন আসবে তখন নিশ্চিত রূপেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত করতে পারব। প্রভুপাদ সম্পর্কে যেখানে এক জায়গায় ব্যক্ত করছেন যে কৃষ্ণের স্মরণ চিন্তন শরণাগতি এমন স্তরে হওয়াচ্ছে কৃষ্ণ থেকে 4টে শব্দধ্বনি আমরা যেন শুনতে পাই, সেটি যদি শুনতে পাই নিশ্চিত রূপে আমরা কৃষ্ণকে প্রাপ্ত করতে পারব। তো বলছেন উন্নত চেতনা হবে, শুদ্ধ ভক্তি হবে, তো কৃষ্ণের নূপুর ধ্বনি আমরা শুনতে পাব, কৃষ্ণের হাতের যে কঙ্গন তার শব্দ আমরা শুনতে পাবো, কৃষ্ণের কর্ণকুণ্ডলের শব্দধ্বনি শুনতে পারবো এবং অন্তিমে কৃষ্ণের বেণুনি নাচ শুনতে পারবো। শুনে সকলে আশ্চর্য, তো শিষ্যরা প্রভুপাদকে জিজ্ঞেস করেন, প্রভুপাদ এ কি রকম, আমরা তো কেউ এই স্থিতিতে নেই যে কৃষ্ণের বেণুনি নাচ শুনব, তাহলে নিশ্চিত আমরা কৃষ্ণকে প্রাপ্ত করব। তো
তো প্রভাত ব্যক্ত করলেন এই চারটি যে শব্দ রয়েছে এই চারটি শব্দ মূল রূপে একটি বস্তুর মধ্যে সেটি কি সেটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে মূল রূপে চারটি শব্দ ধ্বনি রয়েছে তাই নামের প্রতি যদি আমাদের পূর্ণ সে আসক্তি থাকে শ্রী কৃষ্ণের উপস্থিতিকে অনুভূতি করতে পারবো এবং সেটি যখন অনুভূত হবে আমাদের হৃদয়ের মধ্যে তো নিশ্চিত রূপেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত করব যেখানে উদাহরণস্বরূপ আরো সুন্দরভাবে ব্যক্ত করা হচ্ছে যে একটি বিড়াল যখন বিড়ালের বাচ্চাকে মুখে করে নিয়ে যায় তো বিড়ালের দাঁত থাকে অনেক সূক্ষ্ম সে দাঁতে করে ধরে নিয়ে নিজের বাচ্চাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় এবং একটা ইঁদুর ইঁদুরকেও সে কি করে মুখে করে ধরে নিয়ে যায় এক স্থান থেকে অন্য স্থানে যাকে মুখে করে ধরে নিয়ে যাচ্ছে তার অনুভূতি কিন্তু আলাদা বিড়ালটি যে ইঁদুরের বাচ্চাকে মুখে করে নিয়ে যাচ্ছে সেই ইঁদুরের বাচ্চাটা সে একদম চিন্তায় সে জানে আমার মৃত্যু আমাকে চেপে ধরেছে আমি তো মরবো শেষ কিন্তু সেই বিড়ালকে নিয়ে যেত বিড়ালের বাচ্চা সে আরো নিজের স্নেহময় এক ভাবকে প্রশ্ন করে হৃদয়ে যে আমার মাতা আমাকে লালিত পালিত করছে আমার মাতা আমাকে নিয়ে যাচ্ছে এবং আমি নিশ্চিন্ত যে আমার কোনো ভয় নেই আমার মা আমাকে মুখে করে নিয়ে যাচ্ছে সেই অনুভূতি সে বিড়ালের বাচ্চার থাকে তো ভক্ত যখন ভক্তির মধ্যে থাকে গুরুর আশ্রয় থাকে কৃষ্ণের আশ্রয় থাকে তো সে নিশ্চিন্ত থাকে যে মৃত্যু এলেও কাল এলেও আমরা কৃষ্ণের কাছে যাব কৃষ্ণকে প্রাপ্ত করব এই চেতনা তার মধ্যে সর্বত্র বিরাজমান সে ভীত হয় না কঠিন পরিস্থিতি এলেও সে কৃষ্ণের শরণাগত থাকে নিশ্চিন্ত থাকে কিন্তু যিনি কৃষ্ণের শরণাগত নয় তিনি ভীত যে মৃত্যু তো আমাকে ধরবে আমার কি হবে কে আমায় বাঁচাবে এই ভয় তার থাকে তো যদি প্রকৃত এই সকল বিষয়ে যেগুলি অবিদ্যার দ্বারা আমাদের হৃদয় প্রকট হচ্ছে তার থেকে মুক্ত থাকতে চাই তাহলে আমাদের সেই শব্দশনী ধ্বনির প্রতি প্রভুপাদ যাকে ব্যক্ত করছেন হতে হবে সেই চারটি মূল শব্দধ্বনি উপস্থিত হরিনাম মহামন্ত্রের মধ্যে যখন আমরা সেই উচ্চস্বরে হরিনাম মন্ত্র করব পায় আমাদের নামের প্রতি আসক্তি হবে কৃষ্ণের প্রতি আসক্তি হবে গুরুর চরণের প্রতি আসক্তি হবে এবং অন্তিমে আমরা নিশ্চিত রূপেই রূপাদের কথাতে নিশ্চিত রূপেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত করতে পারবো তো চলুন আমরা সেই শব্দধ্বনি জোরে উচ্চস্বরে করব হরে কৃষ্ণা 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 হরে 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 রামা রাম রাম হরে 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 কৃষ্ণা জয় শ্রীমদ ভাগবতম কি জয় শ্রীমদ ভাগবতম অমল পুরাণ কি জয় জগদ্গুরু শীল প্রপাদ কি জয় সমবীত ভক্ত বৃন্দ কি জয় নিদায় গৌর প্রেমানন্দের হরি হরি বোল।